डियर स्टूडेंट्स ऑनलाइन क्लास स्वागत अनेक दिन पर अब एक साथ क्लास एकत्रित करते क्लास करते ऑनलाइन माध्यम यह सृष्टिकर्ता के धन्यवाद आसले अत्यंत दुर्योगपूर्ण एक समय अतिबाहित कर सरसि तुम्हारे क्लस आनते ना पे अनेक दुखित आमी एम डी कामरुल इस्लाम लेक्चरार इन इंग्लिश माताबुद्धि मेडिकल कॉलेज आज के तुम्हारे सम्भवत प्रथम क्लास तुम्हारे साथ प्रथम क्लास तो प्रथम क्लसटा आसले खुबी आलदा हवा उचित आप जो सरसर प्रथम क्लसटा नीते ढुकतम स्टूडेंटर भरे आलदा एक उत्कंठा क्या करत उद्वेग क्ज करत क्योंकि आज के परेशा पासीना बिकज अफ डेडलि डिजीज करोना भाइरस तो हमें नीते हैं प्रथम क्लसटा तुम्हारे साथ तुम्हारे भर एक आवेग था कलेजे जाब प्रथम क्लसटा करब कंतु आज के एक परिस्थिति क्लस लीचे जानने तुम्हारे तो देखते तो आज के बेसिक इंग्लिश अर्थात इंग्रजी किस जिन जगह स्टूडेंटर भरे थका उचित किंतु दुर्भाग्यजनक हल सत्य हमारे इंग्रजी अनेक घाटती आ We have a lot of lack in English. যথাযথ ভাবে ইংরেজি শেখাটা আমাদের জন্য খুবই জরুরি আমরা বেসিক ইংলিশ বলতে কি বুঝি আমাদের কমন বিষয়গুলো আছে ইংরেজি কমন রুলসগুলো সেই রুলসগুলো প্রত্যেকটা স্টুডেন্টকে জানা উচিত যেটাতে আমাদের ল্যাক আছে আমরা ইংরেজির যে বেস যেটার উপরে ইংরেজি দাঁড়িয়ে থাকে সেই জিনিসগুলো যদি না জানি তাহলে যেভাবে ইংরেজি পড়ানো হোক বা পড়া হোক ইংরেজিটা আমাদের জন্য কঠিন হয়ে যাবে মনে করো যে শুরুর দিকের কিছু জিনিস যেমন টেন্স আছে সেন্টেন্স আছে ভোকাবুলারি আছে এই সমস্ত বিষয়গুলোতে যদি আমাদের ল্যাক থাকে তাহলে ইংরেজিটা কখনোই আমাদের জন্য আনন্দের হবে না ইংরেজিটা হবে আমাদের জন্য খুবই কষ্টের একটা সাবজেক্ট তো বেসিক ইংলিশটা বলতে ইংলিশটা যার পরে দাঁড়িয়ে থাকে সেটার নাম হচ্ছে টেন্স সো It is very important to know tense for all the basic English. Amra basic English bolte jeta bujbo seta hocche ingreji ta base jar pore ingreji ta dari ache first paper second paper dui tai jetai bolo na keno sei base ta ke amra bolbo basic if you think of making a building on a weak base you will see that a building will be collapsed soon but if the base is strong a building will be longer lasting
So in this situation, I would like to say that you have to be strong. You have to be overconfident on the basic rules of English grammar. And the total English is dependent on a term that is tense. And it is so much important. Why? This is important because maximum grammars and maximum items of your syllabus is dependent on tense. And you should remember that without backbone, no one can stand straightly. Straight. As you know, without knowing tense, you will also be like the backboneless person. So I would like to say all of you that you have to be strong in the basic English. Then you have a large syllabus. You have to complete the syllabus for 2 years. In my first class, I would like to say that magically we will learn English. Magically we will learn the grammars of English. If you want to know English clearly, you have to first select the items of English of your syllabus. Such as if you go to first paper, there you will see that there is a passage. In that passage, the first passage, you will get 2 items. That is 15 marks. First is choose the best answer. Then you have another item, answer the short question. Choose the best answer, you will get there 5 questions. And there you will get 5 marks. Then you will get 5 questions, short questions. Each question has 2 marks. So 2 × 5, 10 marks. If you want to solve question number 2 or answer the questions, you have to follow the rules of tense. Otherwise, your answer will not be correct. Then you go to another passage. And there you will see another item, that is table. Complete the table by suitable words or phrase or a flow chart. Then you will get another passage, third passage. There you will get a question that is summarize the passage. So the total syllabus of first paper, I would like to make you clear that the first item is choose the best answer, 5 marks. Second item, answer the question, 10 marks. For both the questions, you will get a passage. From the first passage, you will get 15 marks. And the item will be choose the best answer and answer the question. And there you will see 5 and 10, 15 marks. Then you will get the second passage. There you will get another 10 marks. And the items are flowchart or
complete the table by using suitable words or phrase. So table or flowchart ekhane tomader 10 marks. Then you will get third passage, and the third passage question is summarize the passage, orthat passage er summary korte hobe. So here you see tomar first passage, first paper er prothom je item seta hocche tinta passage proshne thakbe. Prothom passage theke tomar item thakbe 15 marks, jeta hocche choose the best answer and answer the question. Second passage e jokhon jaba tokhon okhane tumi paba flowchart or table. Third passage e jokhon jaba tokhon tumi shekhane paba summary, orthat passage er summary koro. Erpor tomar 15 marks er aro dutu question thakbe. যেই দুটো কোশ্চেন হচ্ছে, একটা হচ্ছে উইথ ক্লু আর একটা হচ্ছে উইদাউট ক্লু। উইথ ক্লুটা হচ্ছে উপরে একটা বক্স থাকবে, নিচে একটা প্যাসেজ থাকবে, বক্সের ভিতরে কিছু ওয়ার্ড দেওয়া থাকবে, তোমাকে সুইটেবল ওয়ার্ডগুলো ওই প্যাসেজের গ্যাপে বসাতে হবে। যদি সেখানে গ্রামেটিক্যাল কোনো চেঞ্জ লাগে, যেমন মনে করো বক্সে আছে নাউন, নিয়ম অনুযায়ী ভার বসাতে হবে, তাহলে তোমাকে নিয়ম জেনে ভার বসাতে হবে। এরপরে থাকবে উইথ ক্লু, উইদাউট ক্লু, যেটাতে 10 মার্কস। এই উইদাউট ক্লুতে তোমার 10 মার্কস, যেখানে বক্স থাকবে না, জাস্ট উইথ ক্লুর মতো একটা প্যাসেজ দেয়া থাকবে, প্যাসেজের ভিতরে গ্যাপ থাকবে, প্যাসেজ পড়ে টেন্স অনুযায়ী বাংলা করে ওখানে তোমাকে সঠিক ওয়ার্ড বসাতে হবে। এরপরে তোমার যেটা আসবে সেটা হচ্ছে 10 মার্কসের একটা রিয়ারেন্স। তো আমরা পরবর্তীতে দেখব রিটেন। তো আমি ফার্স্ট পেপারে রিটেন বাদে বাকি যে আইটেমগুলো আছে তোমাদের সামনে উপস্থাপন করার একটু চেষ্টা করছি। এক কথায় দিস ইজ মাই ফার্স্ট ক্লাস উইথ ইউ probably, and here you will get just an idea on your syllabus, and then in my next class I will discuss what or how we can discuss, we can explain the items clearly. So ami abar bole dicchi first paper er je item gulo ache written bade seta hocche choose the best answer pass, answer the question 10-15, table othoba flow chart 10 orthat 25, with clue te pass 30, ar without clue te 10 orthat 40. ei 40 marks tomader first paper er item, ar baki gulo thakbe shekhane thakbe hocche written. Written part e ki ache একটা প্যারাগ্রাফ, তারপরে তোমার একটা কবিতার সামারি, তারপরে হচ্ছে গ্রাফ চার্ট, আর একটা স্টোরি এবং একটা ইমেইল। এখান থেকে 60 মার্কস, 60 আর 40, টোটাল 100। তো তোমাদের যদি সিলেবাস সম্বন্ধে ভালো ধারণা না থাকে, তাহলে তোমাদের কাছে একটা বিষয় স্পষ্ট হয়ে থাকবে ইংরেজিতে আসলে আমাদের কি কি পড়তে হবে। সো আই উড লাইক টু রিকোয়েস্ট অল দ্য স্টুডেন্টস টু নো দ্য আইটেমস অফ ইয়র সিলেবাস, টু নো অ্যাবাউট দ্য সিলেবাস ক্লিয়ারলি, চুজ দ্য বেস্ট আনসার, আনসার দ্য কোশ্চেন, ফ্লো চার্ট অর টেবিল, সামারাইজ দ্য প্যাসেজ উইথ ক্লু, উইদাউট ক্লু এবং রিয়ারেন্স, দেন প্যারাগ্রাফ, ইমেইল, গ্রাফ চার্ট, সামারি অফ পোয়েমস, এইগুলো তোমাদের সামনে আসবে। এই হচ্ছে টোটাল তোমাদের ফার্স্ট পেপারের সিলেবাস। তো আমরা স্টেপ বাই স্টেপ
for 2 years, we will just try to learn the items clearly. As a teacher, jodi shotik bhabe student ke guideline korte na pare, tale somoshya. To syllabus ke je bhabe deya ache, ogulo amra dharabahik bhabe korbo, elomelo bhabe korbo na. Protita item age shikbo, tar pore shei onujayi answer korar chesta korbo. এখানে দেখা যায় আমাদের ছাত্রছাত্রীরা যেটা করে সেটা হচ্ছে সিলেবাস সম্বন্ধে ধারণা কম, মডেল প্র্যাকটিস করে, বিভিন্নভাবে তারা বেসিক গ্রামারটা না শিখে ইংরেজিটা করার চেষ্টা করে। আমাদেরকে মনে রাখতে হবে প্রতিটা আইটেমে প্রতিটা রুল আমাদের পরিষ্কারভাবে জানতে হবে, তারপরে আমাদের সেই আইটেমগুলো থেকে অ্যান্সার করার চেষ্টা করতে হবে। আমাদের ভিতরে যে ধারণাটা আছে বেশি লিখলে বেশি নাম্বার পাওয়া যায়, কম লিখলে নাম্বার কম পাওয়া যায়, এটা ভুল। কম লিখে যদি সেটা কারেক্ট লেখা যায় তাহলে আমাদের নাম্বার বেশি আসবে, আর বেশি লিখে যদি আমি পৃষ্ঠা ভরে ফেলি, আমার যদি টেন্স ঠিক না থাকে, গ্রামার ঠিক না থাকে, বা রাইটিং এর যে সিস্টেম আছে এটা যদি ঠিক না থাকে, তাহলে আমরা কিন্তু যতই লিখি না কেন আমরা জিরো পাবো। স্কুল লেভেলে হয়তো বা তোমরা কিছু নাম্বার পেয়েছো এরকম লিখে, কিন্তু কলেজ লেভেলে এখানে প্রতিটা টিচার সচেতন, এক্ষেত্রে যা ইচ্ছা তাই লিখলে তোমরা নাম্বার পাবা না। তো ডিয়ার স্টুডেন্টস, আমি তোমাদের সামনে প্রথম ক্লাসে সিলেবাসটা একটু ক্লিয়ার করার চেষ্টা করছি, তারপরে আমরা আস্তে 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 আমাদের আইটেমগুলো ক্লিয়ার করে শেখার চেষ্টা করব। যদি প্রত্যেকটা স্টুডেন্ট তাদের সিলেবাস সম্বন্ধে সচেতন হয়, শেখার মতো মেন্টালিটি নিয়ে যদি ইংরেজি পড়ে, তাহলে এই ইংরেজিতে কোনো রকম সমস্যা করবে না। কিন্তু যদি তোমরা উদ্দেশ্যহীনভাবে যত্রতত্রভাবে ইংরেজিটা করার চেষ্টা করো, তাহলে মনে রাখবা ইংরেজিটা তোমার জন্য বিপজ্জনক হয়ে যাবে। সো প্রথম থেকে আমাদেরকে উই হ্যাভ টু বি ক্লিয়ার ফ্রম দ্য ফার্স্ট টাইমস দ্যাট উই উইল নট ওয়েস্ট এ সিঙ্গেল মোমেন্ট to learn English aimlessly. Just we will make our target, we will final our target, we will make a syllabus, then according to the syllabus amra shamner dike egiye jabo inshallah. Amaderke proti ta item dhorte hobe, item er role gulo amaderke porishkar bhabe shikhte hobe, shegulo amader practice korte hobe, সেগুলোর উপরে টিউটোরিয়াল দিতে হবে, পরীক্ষা দিতে হবে। এভাবে যদি আমরা একটা একটা করে এগিয়ে যাই, আমরা যদি প্রতি সপ্তাহে একটা করে আইটেমও শিখতে পারি, তাহলে বছর শেষে আমাদের সবগুলো আইটেম হয়ে যাবে ইনশাআল্লাহ। তো আমরা সবসময় চেষ্টা করব ইংরেজিটাকে শিখে তারপরে পড়ার জন্য। আমাদের অনেক স্টুডেন্ট আছে ইংরেজি না শিখে লেখে, প্যারাগ্রাফ লেখে, গ্রাফ লেখে, স্টোরি লেখে, ইমেইল লেখে, পোয়েমের সামারি লেখে, বাট সেখানে দেখা যায় ওয়ার্ড ঠিক নাই, ওয়ার্ডে বানান ভুল, তারপরে সেন্টেন্সের স্ট্রাকচার নাই, টেন্স ভুল, আবল তাবল লিখে রেখেছে। আমরা ওই খাতাগুলোতে কখনোই নাম্বার দিই না, কারণ আমি আগেই বলেছি স্কুল আর কলেজ একটা আলাদা জিনিস, এখানে প্রতিটা টিচার অত্যন্ত সচেতন। তো তোমরা যা লিখবে তাতে আমরা নাম্বার দেব না, আমরা নাম্বার দেবো শুধু ওই ওই জায়গাগুলোতে, যেই জায়গাগুলো ওই উত্তরের জন্য অ্যাপ্রোপ্রিয়েট এবং গ্রামারের নিয়ম অনুযায়ী, টেন্স অনুযায়ী সেন্টেন্সগুলো কারেক্ট আছে, আমরা নাম্বার দেব। সো ডিয়ার স্টুডেন্টস, ইট ইজ চুজ দ্য বেস্ট অ্যান্সার। এটা যদি আমরা একটু ক্লাসে ভালো করে বুঝি, তাহলে এটা আমাদের জন্য পানির মতো সহজ। কিন্তু যদি আমরা এটা বুঝে করতে না পারি, সিস্টেম যদি না জানি, তাহলে চুজ দ্য বেস্ট অ্যান্সার আমাদের জন্য একটা ভয়ঙ্কর হয়ে দাঁড়াবে, এবং যেখানে আমরা পাঁচটার ভিতরে দুটো একটার বেশি আমরা কখনোই পারবো না। তাই আমাদের চুজ দ্য বেস্ট অ্যান্সার করতে গেলে আমাদেরকে চুজ দ্য বেস্ট অ্যান্সারের সঠিক নিয়মটা আগে জানতে হবে। দেন অ্যান্সার দ্য কোশ্চেন, অ্যান্সার দ্য কোশ্চেন করার জন্য আমাদের কোশ্চেনের প্যাটার্ন বুঝতে হবে, অ্যাকর্ডিং টু কোশ্চেন আমাদের অ্যান্সার দেওয়া শিখতে হবে। যদি আমরা ভুলভাল অ্যান্সার করি, তাহলে সেখান থেকে আমরা কোনো নাম্বার পাবো না। তো আমরা সেটা ক্লাসে ইনশাল্লাহ শেখার চেষ্টা করব। এরপরে দেখো ফ্লোচার্ট বা টেবিল, এই টেবিল বা ফ্লোচার্টে আমাদের স্টুডেন্টরা ম্যাক্সিমাম নাম্বার পায় না, খুব কম। কিন্তু যদি এটা আমরা শিখে করতে পারি, বুঝে করতে পারি, তাহলে আমাদের এখানে
আমরা 10ই পাব এটাতে কোনো সমস্যা করবে না কিন্তু যদি আমরা না শিখি তাহলে আমি বলে দিচ্ছি আমরা এখান থেকে কোনো নাম্বার আনতে পারবা না এরপরে দেখো উইথ ক্লু বা উইদাউট ক্লু এটার জন্য আমাদের প্রচুর শব্দ জানতে হয় সেই শব্দগুলো আমরা কোথা থেকে জানবো একজনকে যদি বলা হয় ডিকশনারি মুখস্থ করো তাহলে কিন্তু তার পক্ষে এটা কখনোই সম্ভব হবে না তাহলে কিভাবে কি করব যে সমস্ত ওয়ার্ডগুলো সচরাচর ব্যবহার হয় তার একটা সিলেবাস আছে তার একটা সাজেশন আছে আমরা সেই ওয়ার্ডগুলোকে আগে সিস্টেমেটিক্যালি কমপ্লিট করব তারপর প্রতিটা সেন্টেন্সের বাংলা যেটা টেন্স অনুযায়ী করতে হবে টেন্স ছাড়া সম্ভব না সেইগুলো বাংলা করে বুঝে তারপরে আমরা সেখানে শব্দ বসানোর চেষ্টা করব এরপরে দেখো উইথ ক্লুতে প্রচুর রোল রয়েছে যেমন মনে করো 40 থেকে 50টা রোল ওই 40 থেকে 50টা রোল যদি আমরা না বুঝি তাহলে কিন্তু আমরা উইথ ক্লু উইদাউট ক্লুটাও করতে পারবো না এরপরে দেখো এই উইথ ক্লু উইদাউট ক্লুতে যেটা হয় আমাদের স্টুডেন্টরা শব্দ পায় গ্রামার হয় না এইভাবে করে আবার অনেক সময় দেখা যাচ্ছে সেন্টেন্স বুঝতে না পেরে ওয়ার্ডই খুঁজে পাই না সেই সমস্ত কারণে তারা সেখানে 15-এর ভিতরে 2-3-4-5-এর বেশি কখনোই তারা পায় না কিন্তু যদি আমরা এটা শিখতে পারি তাহলে এটাতে একটা ভালো নাম্বার পাওয়া সম্ভব এরপরে দেখো যেটা আছে রিয়ারেস রিয়ারেসটা আসলে কি তোমরা করেছো ওইদিকে একটা গল্প সেখানে 10টা সেন্টেন্স থাকবে গল্পের 10টা সেন্টেন্স এলোমেলো থাকবে ওই এলোমেলো সেন্টেন্সগুলোকে একটু সঠিক ক্রম অনুযায়ী সিকোয়েন্স অনুযায়ী সাজিয়ে দিতে হবে তো এটার কিছু সিস্টেম আছে এই টেকনিকগুলো যদি অবলম্বন করা যায় তাহলে এটাও 100% পারা সম্ভব আর যদি আমরা টেকনিকের বাইরে কাজ করি আমরা যদি এটা না শিখি তাহলে কিন্তু এটা এলোমেলো হয়ে যাবে এটা কখনোই পারা যাবে না তাহলে রিয়ারেস্টটা করার জন্য যে বিশেষ রুল আছে সেই রুলগুলো আমাদেরকে পরিষ্কারভাবে শিখতে হবে তাহলে তোমরা লক্ষ্য করো যে আইটেমগুলোর কথা বললাম প্রতিটা আইটেম এখানে যদি আমরা জেনে বুঝে শিখে না করতে পারি তাহলে কিন্তু আমরা কোনোটাই ভালোভাবে নাম্বার পাচ্ছি না অর্থাৎ এই টিচারদের কাছ থেকে আমাদের প্রত্যেকটা আইটেম কিভাবে করতে হবে কোন ওয়ার্ডগুলো আমার লাগবে কোনগুলোর জন্য কোন রোল ইউজ করতে হবে এগুলো কিন্তু আমাদের পরিষ্কার করে জানতে হবে একটা করে আইটেম ধরতে হবে ওটা বুঝতে হবে শেষ করতে হবে পরের আইটেমে যেতে হবে এইভাবে আমাদের 2 বছর কেটে যাবে একটা সময় দেখা যাবে আমরা যেটা জানতাম না আমরা যেটা বুঝতাম না সেই জিনিসটা আমরা পরিষ্কারভাবে বুঝে গেছি আর যদি আমরা মনে করি যে আমরা যেভাবে আছি সেভাবেই চলবো আমরা যেমন তেমন ভাবে ইংরেজিটা করে ফেলবো তাহলে তোমরা বোকার স্বর্গে বাস করবা এবং মনে করবা যে এই ইংরেজিটা তোমার জন্য কখনোই মানে সহজ হবে না এরপরে দেখো রিটেনের ক্ষেত্রে আমরা মনে করি যে একটা গ্রাফের কথা বলি গ্রাফ লেখার জন্য কিছু নির্দিষ্ট নিয়ম আছে এবং সিলেক্টেড কিছু গ্রাফ আছে যেগুলো করলেই পরীক্ষায় ভালো করা যায় কিন্তু আমরা যদি গ্রাফ লেখার সিস্টেমটা না জেনে আবল তাবল লিখি তাহলে আমরা কিন্তু এই গ্রামার থেকে কোনো এই গ্রাফ থেকে কোনো নাম্বার আমরা পাবো না তা সেন্টেন্স সঠিক হইতে হবে ওয়ার্ড ঠিক হইতে হবে টপিকস ঠিক থাকতে হবে সব কিছু মেনটেন করে যদি আমরা টিচাররা তোমাদেরকে শিখাই দিতে পারি তাহলে এখান থেকে একটা ভালো নাম্বার পাওয়া সম্ভব হবে সো ডিয়ার স্টুডেন্টস তোমরা রিটেনের ক্ষেত্রে টেন্স ওয়ার্ড টপিকস এগুলো সঠিকভাবে করবে আমি দেখেছি অনেক ভালো ভালো স্টুডেন্ট যারা গোল্ডেন পেয়েছে প্লাস পেয়েছে কিন্তু এই সমস্ত বিষয়গুলো যখন করাতে যাই যদি প্রশ্ন করি যে এটা কী ওইটা কী কিছুই জানে না এবং একটা পর্যায়ে যে তারা মেধাবী স্টুডেন্ট যেহেতু তাদেরকে যখন শিখিয়ে দেওয়া হয় যে এই মনে করো রাইট ইউজ অফ ভার্ব এর 50টা রুল আছে আমি যদি জিজ্ঞেস করি দেখা যাচ্ছে 10টা পারে 40টা পারে না এবার আমি যখন ওটাকে সঠিকভাবে শিখিয়ে দিই তারপরে দেখা যাচ্ছে যে ওরা সুন্দরভাবে ওটা করে ফেলছে তাহলে প্রত্যেকটা জিনিসের রুল আছে প্রত্যেকটা জিনিস করার জন্য সিস্টেম আছে আমাদেরকে সেই সিস্টেমগুলো মেনটেন করতে হবে তবে একটা কথাই বলবো রিটেন যদি সঠিক লেখা না হয় সেন্টেন্স যদি সঠিক লেখা না হয় টেন্স যদি ঠিক না থাকে তাহলে কিন্তু আমরা ইংরেজিতে রিটেনটা আমরা লিখবো ওইটাতে নাম্বার পাবো না কিন্তু আমাদের অবশ্যই টেন্সের উপরে গুরুত্ব দিতে হবে আর আমরা পরবর্তী ক্লাসগুলোতে এই টেন্স সহ ইংরেজি গ্রামারের যে বেসিকগুলো আছে সেগুলো কমপ্লিট করব আমি আবারও বলছি সেন্টেন্স কারেক্ট না করে আবল তাবল সিস্টেমে যদি তোমরা রিটেন লেখো যাই লেখো না কেন
কলেজ লেভেলে এসে অন্তত তোমাকে তোমরা নাম্বার আদায় করতে পারবে না। তোমাদেরকে ফ্রি হ্যান্ড রাইটিংটা পরিপূর্ণভাবে শিখতে হবে। কোনো টিচার যদি গ্রামারের পাশাপাশি প্রতিদিন দুইটা তিনটা করে সেন্টেন্স স্টুডেন্টকে শেখায় তাহলে কোনো স্টুডেন্ট আর আবল তাবল লিখবে না, পরিষ্কারভাবে সে ইংরেজি লেখা শিখে যাবে। এবং যখনই আনকমন কোয়েশ্চেন হোক বা কমন কোয়েশ্চেন হোক যাই আসুক সে বানিয়ে লিখবে, তার কোনো সমস্যা হবে না। অতএব আমরা ফার্স্ট পেপারে এই প্রথম রিয়ারেন্স পর্যন্ত যে আইটেমগুলা এইগুলো আমরা সুন্দরভাবে শিখবো। তারপরে আমরা চিন্তা করবো যে আমাদের রিটেনগুলো আনকমন আসতে পারে, গ্রাফগুলা ইমেইলগুলা প্যারাগ্রাফগুলা এগুলো লেখার যদি সিস্টেম না জানি তাহলে আমরা কলেজে এসে কোনো নাম্বার পাবো না। অতএব এগুলো আমাদের পরিষ্কারভাবে শিখতে হবে। তো এটা ছিল আমাদের ফার্স্ট পেপারের সিলেবাস। তাহলে এখানে আমাদের টেন্সের গুরুত্ব ব্যাপক, আমাদেরকে টেন্সটা শিখতে হবে। এরপরে দেখো আমি যদি সেকেন্ড পেপারে যাই, তোমাদের সেকেন্ড পেপারের যে আইটেমগুলো আছে সেগুলো নিয়ে আমি একটু কথা বলি। সেকেন্ড পেপারের ভিতরে মনে করো যে প্রথমে তুমি যখন যাবা তোমার সিলেবাসে প্রথম পাওয়া আছে আর্টিকেল, যেটা তোমরা করেছো। এই আর্টিকেল যদি তুমি রুলগুলো সঠিকভাবে না জানো তাহলে আর্টিকেলে তুমি দুই বা আড়াইয়ের বেশি কখনোই পাবা না। কিন্তু এর এমন কিছু টেকনিক আছে, এমন কিছু পরিষ্কার রুল আছে যেগুলো জানলে আর্টিকেলে পাঁচের ভিতরে পাঁচই পাওয়া যাবে, কোনো রকম কোনো নাম্বার কাটার কোনো সুযোগ নাই। আজকে তুমি নিজেই বাড়িতে বসে আর্টিকেল তোমার বইয়ের থেকে একটা প্র্যাকটিস করো, দেখো তুমি কয়টা পারছো। তুমি সেখানে দেখবা যে তোমার তুমি আড়াই পাচ্ছ বা তিন পাচ্ছ, চার বা পাঁচ কখনো পাচ্ছ না। তোমাকে চার বা পাঁচের জন্য পড়তে হবে, ওটার জন্য টিচারের কাছে শিখতে হবে। এই জন্য তোমাকে বলবো আর্টিকেলটাও শেখার আছে। এরপরে দুই নম্বরে থাকবে তোমার প্রিপজিশন। প্রিপজিশন যদি ভালো করতে হয় তাহলে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপজিশনটা তোমাকে একদম পুরোপুরি মুখস্থ থাকতে হবে। তার ভিতরে কিছু গুরুত্বপূর্ণ জিনিস আছে যেটা টিচার তোমাদেরকে বলে দেবে, ওই জিনিসগুলো মুখস্থ করে ফেলতে হবে। এরপর টেন্স অনুযায়ী প্যাসেজ করে সেই অনুযায়ী অর্থ করে প্রতিটা প্রিপজিশনের অর্থ জেনে সেখানে ইউজ করতে হবে। এটা কতটা কঠিন কাজ চিন্তা করো, কিন্তু আমরা টিচাররা যদি চেষ্টা করি তাহলে এটা স্টুডেন্টদের কাছে সহজ করে তুলতে পারি। এরপরে দেখো তোমার তিন নম্বরে যেটা আছে ওয়ার্ড অ্যান্ড ফ্রেজ, এখানে একটা গ্যাপ থাকবে, দশটা সেন্টেন্স থাকবে, বক্সের ভিতরে দশটা ওয়ার্ড বা ফ্রেজ থাকবে। তোমাদের ওই দশটা ওয়ার্ড বা ফ্রেজ দিয়ে নিচের গ্যাপগুলো পূরণ করতে হবে। এবং এটা যদি তুমি রুল না জানো এটাও পারা সম্ভব না। তো এখান থেকে ২৫ থেকে ৩০টা রুল পরিষ্কারভাবে যদি জানতে পারো তাহলে এই আইটেমটাই ফুল মার্কস পাওয়া যাবে। এরপরে কমপ্লিট দ্য সেন্টেন্স বাই ইউজিং ক্লজ অর ফ্রেজ, ক্লজ এবং ফ্রেজ, অর্থাৎ একটা সেন্টেন্সের অর্ধেক দেওয়া থাকবে বাকি অর্ধেক তোমাকে তৈরি করতে হবে। এখানে যদি তুমি টেন্স না জানো তাহলে তোমার পক্ষে এটা সম্ভব হবে না। শুধু টেন্স না, এখান থেকে তোমাকে অ্যাটলিস্ট ৪০টা রুল জানতে হবে, আর এই রুলগুলো তোমার মুখস্থ থাকতে হবে। অতএব যদি তুমি এটা করতে পারো তাহলে অবশ্যই তুমি এই আইটেমটাতেও ভালো করতে পারবা। এরপরে পাঁচ নম্বরে যেটা আসবে সেটা হচ্ছে রাইট ইউজ অফ ভার্ব। এই রাইট ইউজ অফ ভার্বটা আমাদের ব্যাপক সমস্যা, স্টুডেন্টদের জন্য বিরাট সমস্যা। এটাকে যদি আমরা চেষ্টা করি এটাও পাঁচ নম্বর পাওয়া সম্ভব, এবং তার জন্য আমাদেরকে টেন্সের গুরুত্বটা বুঝতে হবে, কারণ টোটালি ডিপেন্ড করে টেন্সের উপরে। এরপরে মনে করো ৬ নম্বর আছে আমাদের ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স। এই ট্রান্সফরমেশন অফ সেন্টেন্সের ভিতরে অনেকগুলো আইটেম রয়েছে, যেমন ভয়েজ আছে, তারপরে ডিগ্রি আছে, সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ড সেন্টেন্স আছে। এটাতে স্টুডেন্টরা বিরাট ভয় পায়, মনে করে এর কত কঠিন। কিন্তু এর যে রুল এগুলার কিছু বেসিক রুল আছে, এগুলো যদি আমরা শেখাতে পারি তাহলে ইনশাল্লাহ এখানে আমাদের কোনো সমস্যা থাকবে না। তো আমরা সেটা শেখার চেষ্টা করবো ইনশাল্লাহ। এরপরে আছে ন্যারেশন। ন্যারেশনটা আমাদের স্টুডেন্টদের জন্য ভীতিকর, কারণ এর পদে পদে রুল, আর পদে পদে যেখানে রুল সেখানে জায়গায় জায়গায় ভুল। আর এই রুল আর ভুল এগুলোকে একসাথে করলে আমরা পাই না তেমন কোনো ভুল। এই জন্য আমাদেরকে খেয়াল করতে হবে যে ন্যারেশনের সঠিক রুলগুলো আমরা যদি শিখতে পারি তাহলে এটা আমাদের পক্ষে করা সম্ভব। এরপরে তোমার কাছে আসবে প্রোনাউন রেফারেন্সিং, যেখানে প্রোনাউনের ভুল থাকবে বা প্যাসেজের ভিতরে প্রোনাউনগুলো অস্পষ্ট থাকবে, তোমাদেরকে ওইটা সুন্দরভাবে জেনে বুঝে পড়তে হবে। কতটা সহজ না, তবে জানতে পারলে সহজ হয়ে যাবে। এরপরে আসবে কানেক্টর। কানেক্টরটা সেখানে
একটা সেন্টেন্স থেকে আরেকটা সেন্টেন্সে সংযুক্ত করার জন্য প্যাসেজগুলোকে সংযুক্ত করার জন্য যে ওয়ার্ডগুলো ব্যবহার করা হবে ওইগুলো হচ্ছে কানেক্টর। ব্যক্তিগতভাবে যদি আমরা কানেক্টরের রুলগুলো না জানি তাহলে কানেক্টর আমাদের জন্য পড়াটা কঠিন। কানেক্টর অত্যন্ত কঠিন একটা আইটেম, সেটা যদি আমরা রুল জেনে করি ইনশাল্লাহ এটা সহজ হয়ে যাবে। এরপর আসবে মডিফায়ার। আমি যদি এখন প্রশ্ন করি মডিফায়ার কি, কোন কোন শব্দগুলো মডিফায়ার হিসেবে আসে, কে কাকে মডিফাই করে, এগুলো তোমাদের জন্য একটা মানে ধোয়াটে হয়ে যাবে। তো আমরা এটা যদি না শিখি তাহলে এটাও সমস্যা। সো আমাদেরকে এটা পরিষ্কারভাবে শিখতে হবে। এরপরে আছে মনে করো সিনোনিম অ্যান্টোনিম। সিনোনিম অ্যান্টোনিমগুলো ওয়ার্ড বেস। তো সিনোনিম অ্যান্টোনিমে ওখানে একটা প্যাসেজ দেওয়া থাকবে, নিচে শব্দ দেওয়া থাকবে, এই শব্দগুলোর অর্থ লিখতে হবে ইংরেজিতে। আবার যদি বিপরীত চাই তাহলে বিপরীত লিখতে হবে, সেটা সবই ইংরেজিতে। অর্থাৎ সিনোনিম অ্যান্টোনিমের জন্য আমাদের প্রচুর ওয়ার্ড জানতে হবে। সেই ওয়ার্ডগুলো আমাদের কাছে সিলেক্টেড যদি থাকে, আমরা যদি স্টুডেন্টকে দিতে পারি, ইনশাল্লাহ আমাদের স্টুডেন্টরা এখানেও ভালো করবে। এরপর আছে পাংচুয়েশন। পাংচুয়েশন এটা কিছু রুল রয়েছে যেগুলো জানলে পাংচুয়েশনটা করা সহজ হয়ে যাবে। অর্থাৎ ডিয়ার স্টুডেন্টস, তোমরা একটা জিনিস চিন্তা করো, প্রত্যেকটা আইটেম বেসিকের উপরে ডিপেন্ডেন্ট, টেন্সের উপরে ডিপেন্ডেন্ট। এবং আমি যদি বলি আর্টিকেল 15টা রুল আছে ওইটা আগে জানতে হবে, প্রি পজিশনের 20টা রুল আছে ওইটা আগে জানতে হবে, ওয়ার্ড ফ্রেজের 25টা রুল আছে ওইটা জানতে হবে, ক্লজের 40টা রুল আছে ওটা জানতে হবে, ওয়ার্ড রাইট ইউজ দ্য ভার্বের যে রুলগুলো আছে এগুলো জানতে হবে। এইভাবে প্রত্যেকটা গ্রামারের নির্দিষ্ট রুল রয়েছে। তা আমরা যদি এই রুলগুলো না জানি না বুঝি তাহলে মনে রাখবা ইংরেজি কখনোই তোমাদের পক্ষে পড়াটা সম্ভব হবে না। অতএব আমি যদি রাইট ইউজ দ্য ভার্ব করি তাহলে রাইট ইউজ দ্য ভার্বের যে 25টা বা 40টা বা 50টা রুল আছে এটা আমার একদম মুখস্থ থাকতে হবে। তারপরে ওটা প্র্যাকটিসে যেতে হবে, ওটা কীভাবে প্যাসেজে বসাতে হয় সেটা শিখতে হবে, ইনশাল্লাহ এটা ক্লিয়ার হবে। তো আমি শুধু রাইট ইউজ দ্য ভার্বের কথা বললাম, আমাদের ইংরেজি গ্রামারের প্রত্যেকটা আইটেমের এরকম বিশেষ বিশেষ 40টা 50টা 10টা 20টা এরকম রুল আছে, একটা করে ধরতে হবে, রুলগুলো কমপ্লিট করতে হবে, ওই জিনিসটা প্র্যাকটিস করতে হবে, ইনশাল্লাহ আমাদের ইংরেজিতে কোনো সমস্যা থাকবে না। তারপরে তোমাদের রিটেন সাইড যেটা আসবে সেকেন্ড পেপারে, তাহলে আমি ফার্স্ট পেপারে যেটা বললাম আর্টিকেল, প্রিপজিশন, ওয়ার্ড ফ্রেজ, ক্লজ অ্যান্ড ফ্রেজ, রাইট ইউজ অফ ওয়ার্ড, ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স, ন্যারেশন, মডিফায়ার, প্রোনাউন রেফারেন্সিং, কানেক্টর, সিনোনিম অ্যান্টোনিম এবং পাংচুয়েশন, এই 12টা আইটেম 5 বার শেয়ার। তো ডিয়ার স্টুডেন্টস, তোমাদের সাথে আজকে যে আলোচনাটা করলাম সেটা হচ্ছে সিলেবাস কেন্দ্রিক। তো তোমাদের সিলেবাসটা টোটালি বুঝিয়ে দিয়েছি, ইনশাল্লাহ আমরা নেক্সট ক্লাসে আমরা পরবর্তী আইটেমে দেখা হবে। আল্লাহ হাফেজ।